সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ কুকিং হাউস C7 চ্যানেলে আপনাকে স্বাগতম। চলে এলাম ভীষণ মজার একটি সেমাই রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঘিয়ে ভাজা সেমাই। অসম্ভব মজার এই সেমাই মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন তাহলে ঘিয়ে ভাজা পারফেক্ট সেমাই রেসিপিটি কিভাবে তৈরি করলাম দেখে নিই। ঈদ স্পেশাল সুস্বাদু এই সেমাই রেসিপিটি যারা এভাবে তৈরি করেননি তারা আজকের ভিডিওটি দেখতে থাকুন। এভাবে সেমাই রেসিপিটা তৈরি করলে এত যে মজার হয়, তৈরি না করলে একদমই বুঝতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে 1 প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই নিয়েছি। এ পর্যায়ে সেমাইটাকে কেটে নিচ্ছি, সেমাইয়ের প্যাকেটটা। তারপর রেসিপিটা তৈরি করে নেব। প্যাকেটটা কেটে নিলাম। এখন 1 প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন চলে এলাম চুলোতে। একটি প্যানে 1 টেবিল চামচ ঘি অ্যাড করলাম। ঘিটাকে মিডিয়াম তাপে গলিয়ে নিতে হবে। তারপর রেসিপিটা তৈরি করার পালা। খুবই সুস্বাদু এই সেমাই, যে একবার খাবে সে বারবার খেতে রিকোয়েস্ট করবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 পিস দারুচিনি, একটি এলাচ। এলাচটাকে মাছ থেকে ফাটিয়ে দিলাম। এতে করে এলাচ এবং দারুচিনির মিষ্টি ফ্লেভার বেরিয়ে যাবে। মশলাগুলোকে কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এর মাঝে অ্যাড করে দিচ্ছি লাচ্ছা সেমাইগুলো। চুলোর তাপ এ পর্যায়ে মিডিয়াম লোতে রেখেছি। লাচ্ছা সেমাইগুলো দেওয়ার পর নেড়েচেড়ে ফ্রাই করে নেব লালচে কালার করে। খুবই সুস্বাদু এই ভাজা লাচ্ছা সেমাই, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু ও মজার হয়। চুলোর তাপ মিডিয়াম লোতে রেখেই নেড়েচেড়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। অনেকেই অনেকভাবে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করে থাকে। আমি আজ কিভাবে তৈরি করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি সহজ এই রেসিপিটি সবার ভীষণ ভালো লাগবে। সেমাইগুলো লালচে কালার হয়ে এসেছে। এ পর্যায়ে প্যান থেকে নামিয়ে নিলাম। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে লালচে কালার করে। চুলোয় একই প্যানেই দিয়ে দিলাম 2 কাপ নর্মাল পানি। পানিটার মধ্যে প্রথমেই অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ। আমরা সকলেই জানি মিষ্টি জিনিসে কিছুটা লবণ ব্যবহার করলে এর স্বাদ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিয়ে এই রেসিপিটা আজ তৈরি করে নিচ্ছি। কেউ চাইলে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। দুধটাকে নেড়েচেড়ে ঘন করে নিতে হবে কিছুটা সময় নিয়ে। চুলোর তাপ মিডিয়াম রেখেই দুধটাকে কুক করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/2 কাপ চিনি। চিনিটা স্বাদ মতো ব্যবহার করবেন, বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। উপর থেকে সর উঠে এসেছে। আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি এভাবে নেড়েচেড়ে। এ পর্যায়ে একটি মিক্সিং বোলে দুধটাকে ঢেলে নিচ্ছি। তৈরি করে নেব চমৎকার সুস্বাদু এই সেমাই। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখন কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি দুধটাকে নেড়েচেড়ে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, সামান্য একটু ঠান্ডা করার পরই এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি কিশমিশ 2 টেবিল চামচ। তারপর এতে আমি দিয়ে নিচ্ছি বেশ কিছু পরিমাণ বাদাম। যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। তারপর আবার নেড়েচেড়ে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। জাস্ট আরও 10 মিনিট
এভাবে রেখে দেওয়ার পর এর মাঝে ফ্রাই করে উঠিয়ে নেওয়া সেমাইগুলো অ্যাড করে দিচ্ছি। সেমাইগুলো দিয়ে নেওয়ার পর আরও কিছু উপকরণ এতে ব্যবহার করব, তো দেখতে থাকুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত। এভাবে কারা এই রেসিপিটি তৈরি করেছেন আমাকে কমেন্টে জানিয়ে দিতে একদমই ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সেমাইগুলো অ্যাড করার পর জাস্ট আরও 5 মিনিট অপেক্ষা করলাম, তারপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ বাদাম। তারপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিচ্ছি। এভাবে সাজিয়ে নিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও হয় ভীষণ মজার। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, তৈরি হয়ে গেল ভীষণ মজার ঘিয়ে ভাজা পারফেক্ট সেমাই রেসিপি। আশা করছি এই ঈদে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আপনাদের অভিজ্ঞতা আমার কমেন্ট বক্সে শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।